হাই গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। তো টাইটেল থেকে দেখে বুঝতেই পারছো চ্যালেঞ্জটা আমার বোনের সঙ্গে হতে চলেছে একটা চিকেন রোলের উপরে। আর অনেকদিন ধরেই ভাবছিলাম একটা খাওয়া দাওয়ার উপরে কিছু ভিডিও করি, কিন্তু লকডাউনের জন্য সেরকম ভাবে কিছু করে উঠতে পারছিলাম না। আর লকডাউনটা কিছুটা এখন ইজি হয়েছে যেহেতু, তাই জন্য ভাবলাম একটা কিছু খাওয়া দাওয়ার উপরে কিছু ভিডিও করা যাক। আর তার সঙ্গে ভাবলাম খাওয়া দাওয়া যখন করছি একটা চ্যালেঞ্জ হয়ে যাবে এর সঙ্গে। আর আমাদের এখানে একটা খুব নামকরা দোকান আছে যাদের চিকেন রোলটা, স্পেশালি চিকেন রোলটা খুব ফেমাস আর খুব টেস্টিও শুনেছি। আগে কখনো যদি টেস্ট করিনি, আর এবারে তাহলে টেস্টও হয়ে যাবে, চ্যালেঞ্জটাও হয়ে যাবে, দুটোই একসঙ্গে হয়ে যাবে। তো ভাবলাম ওখান থেকে তাহলে চিকেন রোলটা নিয়ে আসি। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, তো এসে গেছি দোকানের সামনে। এই হচ্ছে দোকান, নাম মোবাইল এম্পায়ার। ঠিক সেকেন্ড ব্রিজ থেকে ক্যারি রোডের দিক বা কোনে এক্সপ্রেস হয়ে ক্যারি রোডের দিকে আসলে এটা ঠিক বাঁ দিকে পড়ে। তো এই হচ্ছে দোকান। তো ওইখানে কাউন্টার, ওই যে ভিড় হয়ে আছে দেখতেই পাচ্ছেন, ওখানে বানানো হচ্ছে। আর এই কাউন্টার থেকে টাকা দিয়ে স্লিপ নিতে হয়, হচ্ছে স্লিপ। এই যে স্লিপের নাম্বার, এই নাম্বারটা ওখানে গিয়ে ওখানে মনে রাখতে হবে যখন নেবেন, কারণ ওখানে প্রচণ্ড ভিড়। ওই নাম্বারটা ভুলে গেলে আপনার এটা নাও পেতে পারে। তো চলুন, ঠিক আছে, ওখানে পার্সেলটা ওখান থেকে গিয়ে নিই। ও ভাই চলে গিয়া। তো এখান থেকে চিকেন রোল এখান থেকে আমি পিক আপ করবো। তো বেশি এখান থেকে বড় করতে পারছি না, এখানে খুব ভিড় হয়ে আছে। তো চ্যালেঞ্জের জন্য পুরো সেট আপ রেডি করে চলে এসেছি। আর আমার সঙ্গে আমার চ্যালেঞ্জ করছি যার সঙ্গে, সে হচ্ছে আমার বোন। আর এই যে আমাদের চিকেন রোল। চ্যালেঞ্জে যে হারবে তার জন্য একটা শাস্তি থাকবে, আর শাস্তিটা কি দেখার জন্য সেটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আমরা চ্যালেঞ্জটা তাহলে শুরুই করি। এই জলটা আমরা নিয়ে নিয়েছি, যদি কারো খেতে খেতে গলায় আটকে যায় সেই জন্য জলটা নিয়েছি। আচ্ছা, অ্যাকচুয়াল কম্পিটিশনটা ডিসাইড করা হবে কে কত তাড়াতাড়ি খেতে পারছে তার উপর। যে যত বেশি সময় ধরে খাবে, মানে যে হারবে তার জন্য খালি শাস্তি থাকবে, কিন্তু যে জিতবে তার জন্য কোনো গিফট থাকবে না বা পুরস্কার থাকবে না। সে তো এমনিতেই রোল খাচ্ছি যদিও। আর এই রোল হাতে তুললাম, দুজনে 1 2 3 স্টার্ট বলার সঙ্গে সঙ্গে স্টার্ট করে দেবো। তো 1 2 3 স্টার্ট। When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like I can make it more than I could bear. Giving up is all that I can surrender to you. Take me in your arms and hold me. With your love, find my rest, and I can see you lead me. You make me hope again. Your love is all I ever need. Never knew this love can make my heart beat. You hold my world again. Your love is all I ever need. No one else will
একটু নেই মুখে। আমার মুখে নেই। তুই যা খাচ্ছিস চেবাচ্ছিস আমার ভালো করে গালের এই সাইড আছে, এই দেখ ফুলে আছে ভালটি খোলা না তোর মুখে আছে, এইটাও তুই হেরেছিস হবে না। তো চ্যালেঞ্জে শেষে আমি হেরে গেছি, আর আমি হেরেছি তাই জন্যে শাস্তিটা ও হচ্ছে উইনার, ওই জন্য ও ঠিক করে দেবে। আর শাস্তিটা ও যা বলবে। ওকে আইস কিউব কামড়ে খেতে হবে, পুরো চিবিয়ে খেয়ে নিতে হবে আইস কিউবটা। এটা এরকম ভাবে আমি দেখাতে পারছি না, পড়ে যাবে তাহলে। এই আইস কিউবটা ওকে কামড়ে খেতে হবে। আর আমি 1 2 3 বলবো, তারপরে ও খাবে। খেয়ে কিন্তু মুখ দেখাতে হবে, ঠিক আছে? হ্যাঁ খেয়ে মুখ দেখাবি। তো চলো, রেডি? 1 2 3। এইখানে ঠিক আছিস? খেয়েছিস দেখি? হ্যাঁ খেয়েছে। ভালো লাগলো খেয়ে? দাঁতগুলো না না দাঁতগুলো আছে না গেছে? দাঁত ঠিক আছে। ঠিক আছে। তো শাস্তিও ভোগ করলাম, চিকেন রোলও খেয়েছি। চিকেন রোলও খেলাম। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করে অবশ্যই জানাও। আর নতুন কী ধরনের ভিডিও এক্সপেক্ট করছো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাও, আমি অবশ্যই চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আনার। আর নতুন যারা দেখবে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নেক্সট টাইম আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আর টিল দেন, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কীরকম চ্যালেঞ্জ তোমরা ভিডিও দেখতে চাও, যদি ভালো লেগে থাকে সেটাও আমাদের বলবে, তাহলে আমরা সেই মতো চ্যালেঞ্জ ভিডিও করার চেষ্টা করব। তো টিল দেন স্টে টিউন and stay healthy. Jai Hind. বাই।